দমাস করে বডি ফেলে দেবে। দিচ্ছি, চুলকে দিতে হবে ওর। এরকম চুলকে দেয়, এরকম চুলকে দেয়। আমি কি দাঁত দিয়ে চুলকোই? কোনখানটা দেবো চুলকে? কোনখানটা বলো, দেখাও। এইদিকে? আচ্ছা, দিচ্ছি। খুব গরম লাগে। কাঞ্চনটা দেবো, কাঞ্চনটা দেবো, কাঞ্চনটা দেবো। এইখানে দেবো? আরামটা করে। আরাম। আমি উঠে যাই, উঠে যাই। আচ্ছা আচ্ছা, এবার এই দিকটা আছে, এবার এই দিকটা দিতে হবে। সোনা মা, সোনা মা, চেঁচি বুড়ি, চেঁচি বুড়ি। দিদি সোনা মা তো ফোনটা বন্ধ দিচ্ছি তো। খুব জোর চুল করছে একেবারে। গোপ ফুটে যাচ্ছে আমার, কিন্তু ফুটফুট করছে গায়ে। ফুটফুট করছে গোপগুলো। দিচ্ছি তো চুলকে, আমাকে চুলকে দিতে হবে না। ঠিক আছে, ঠিক আছে। কোনখানটা চুলকে দেবো বলো? এখানটা কি হয়েছে জেসি? এই দাঁড়া, এ দেখি, সব সব দেখি, এটা কি? আবার আর উঠতে গেল। 1 2 3 4, এটা কি? এই কটা মাম হয় কুকুরে? মা 10টা? জেসি 10টা মাম। আবার এখানে ছোট ছোট দুটো, কি ওগুলো? এই দাঁড়া দেখি।